স্বপ্নের ঠিকানা দ্য জয়েস বাইক। বিশাল মানে আমি ভাবতেও পারিনি তোমার দিস BMW 1000RR actually is wearing gold, that's why. তো বাইকের চ্যানেলে সাবস্ক্রাইব করো। কেমন আছো? মানে আমি কাস্টমারে থাকি আর মানে সদ্য ব্লগিং করা। আই মিন জয়েস বাইক পয়েন্ট অনেক খুঁজে এসেছি, আমার সব সুপার বাইকসগুলো খুব ভালো লাগে, তো জানি না কবে কিনতে পারবো। হাই, আর সবার আগে সবাই ওকে হ্যাপি বার্থডে উইশটা করে দাও। থ্যাংকস আ লট। জয়দা, তুমি একটু বাইক সম্পর্কে বলো আর বাইকসের প্রাইসগুলো বলো। প্রথমে রয়েছে BMW S1000RR। এটা লিমিটেড এডিশন রেড এন্ড হোয়াইট কালারে, অ্যারাউন্ড 3.5 লাখ রুপির অ্যাক্সেসরিজ আছে, যেমন অ্যাগ্রোভিস ফুল সিস্টেম, এভলিউশন এক্সস্ট, কার্বন ফাইবার টেল হাগার, কার্বন ফাইবার রিয়ার পার্ট, কার্বন ফাইবার চেন কভার, RNG স্লাইডার্স, MR এর উইন্ড স্ক্রিন, কমপ্লিটলি সার্ভিস কন্ডিশন দেখতেই পাচ্ছেন। লিমিটেড এডিশন কালার, টোটাল ইন্ডিয়ায় খুব 11টার মতো এই কালার আছে গাড়ি। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে 16 লাখ রুপিস। 16 অন টেবিল নেগোশিয়েটেড। ফাইন। কোনটা সবথেকে ভালো এক্সস্টিং সাউন্ড আছে? সো লেটস সি। This BMW 1000RR key, the key of happiness. Kawasaki ZX-6R, WB registered, 4,500 kilometer done only, around 4 lakh rupee accessories done. এত accessories আমি হয়তো বলে লিস্ট করতে পারবো না। অ্যাক্সেসরিজগুলো আমি দেখানোর চেষ্টা করছি। রিজোমার ব্রেক অয়েল রিজার্ভার, আচ্ছা। এইটা আছে ওলেন্সের স্টিয়ারিং ড্যাম্পার, আচ্ছা। এইটা রয়েছে দুটো টায়ারের এয়ার মেজারমেন্ট ইউনিট, টিউবের উইন্ডস্ক্রিন, টিউবের উইংলেট, তারপর রয়েছে ফগ প্রোটেক্টার্স, কার্বন ফাইবার এয়ার কুলার, ব্রেক কুলার, Superbike, স্লাইডার্স, স্টর্ম গ্রিপ, ট্যাঙ্ক প্যাড, ওয়েস্টেবল রেজিস্টার্ড, 4,500 কিলোমিটার ডান অনলি। আর এটা আস্কিং প্রাইস হচ্ছে 10,80,000। রেজিস্টার্ড উইথ ফুল সিস্টেম ব্ল্যাক উইডো এক্সস্ট, ফগ প্রোটেক্টার, স্লাইডার্স, ট্যাঙ্ক প্যাড, স্টর্ম গ্রিপ, 13,000 কিলোমিটার চলা, সিঙ্গেল ওনার। এটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে 7,80,000। নেক্সট হচ্ছে CBR 650 F, WB registered, 23,000 kilometer done, custom SC project slip-on exhaust, tank pad, storm grip, আর OEM headlight আছে। বাহ, এটা সবথেকে বড় কথা হচ্ছে WB রেজিস্টার্ড। এটা আস্কিং প্রাইস হচ্ছে 5,30,000। 5,30,000 অন টেবিল নেগোশিয়েট। DUCATI 821 Monster, black steel color, fog protectors লাগানো আছে, ট্যাঙ্ক প্যাড লাগানো আছে, আর স্টক সাইলেন্সার, স্টক এক্সস্ট, আর পেছনে স্পুলস লাগানো আছে গাড়িতে। 7,000 কিলোমিটার চলা। আমাদের আস্কিং প্রাইস 2019 মডেল, সিঙ্গেল ওনার। আমাদের আস্কিং প্রাইস রয়েছে এটা 7 লাখ রুপিস। 7 লাখ রুপিস। আর ম্যান রকেট 3 রোডস্টার, 2300 সিসি, বিগ মাসল ক্রুজার, 15 এর মডেল, 15,300 kilometer done, single owner, WB registered, single piece in WB right now, and teardrop mirror, triangle,
লেগ গার্ড, ফ্রন্ট ব্যাক আর লাউড হর্ন লাগানো আছে গাড়িতে। আমাদের আস্কিং প্রাইস হয়েছে গাড়িটা 10,75,000। জাস্ট অনলি 10,75,000 অন টেবিল নেগোসিয়েশন। কলকাতার অনেক মিডল ক্লাস ছেলের একটাই স্বপ্নের ঠিকানা, দ্য জয়েস বাইক পয়েন্ট। মানে ওভারঅল আর কিছু না হোক, এই লোকটা অন্তত আমার মতো ছেলেদের মানে স্বপ্নটাকে পূরণ করার মানে জায়গা। আর আরেকজনের সাথে দেখা হয়েছে, কোথায় গেল? ভেতরে চলে গেছে। ঠিক আছে, যাচ্ছি। মনোয়ার আলীর সাথে দেখা হয়েছে, লাইফ মোটো ওয়ার্ল্ডের ওনার, মানে চ্যানেলের ওনার। তো আমি খুব ফলো করি, বিশাল, মানে আমি ভাবতেও পারিনি তোমার সাথে দেখা হবে। এতক্ষণ পরে জানতে পারলে? মানে আমি দেখিনি তো তোমাকে, মানে আমি যখন তুমি ওখানে ভিডিও করছিলে তোমাকে অনেক রোগা লাগছিল। আমি জিজ্ঞেস করলাম মনোয়ার আলী, না আমি ফার্স্ট টাইম দেখছি দাদাকে। তো আমি জিজ্ঞাসা করলাম যে মনোয়ার আলী, বলছে হ্যাঁ মনোয়ার আলী। সো দাদার সাথে দেখা, দাদার নাম হচ্ছে মনোয়ার আলী। তো গোল্ডি সৌরভের ভাইয়ের চ্যানেল আছে, দেখো অ্যাকচুয়ালি ইজ ওয়েরিং গোল্ড, দ্যাটস ওয়াই। তো ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করো। আর আমার যতগুলো ভাই এগুলো যতগুলো আমার ভিডিওগুলো দেখো, তাদের সবাইকে রিকোয়েস্ট ভিডিওগুলো দেখো। এখানে সব স্টক মানে লাইক সুপার বাইকের স্টক অ্যান্ড অলরেডি সব কিছু ভিডিও হয়। তো ভাই সব আসবে, আস্তে আস্তে ভিডিও আসবে, এখন সবাই শুরু হয়েছে তাই তো? এক্স্যাক্টলি। তো অনেকগুলো ভালো ভালো ভিডিও আসবে, তাই জন্য ফটাফট করে সাবস্ক্রাইব করে রাখো। অ্যান্ড ভিডিও পছন্দ আসলে তো ভালোই একদম লাইক করে দাও, অ্যান্ড না পছন্দ আসলেও সাবস্ক্রাইব করে রাখো। নিশ্চয়ই নেক্সট ভিডিওটা খুব ভালো আসবে তাই তো? থ্যাংক ইউ। একদম।